পাঁচ মান কি করবি কতটা হলো বড় আছে তো যদি তুই ব্যাপারে ফিরে আমার করে আমি পুরো দিয়া লাগবে আপন না বলো আর কি জানি না ভিডিও দিয়ে ওই দিন আগে ফোন করতে না না দিয়ে দাও হ্যাঁ মুরগির নিচে বাচ্চাগুলো রয়েছে শীতের মধ্যে পিছন দিয়ে একটা বাচ্চা বেরিয়ে রয়েছে না ওই যে ফিল্টার খাই যাবে না তো এদিন যত না হিনা নে আমার কাজ কাজে কাজে রে এনে দিব না হেলা 2 নম্বর স্যার 2 নম্বর সাল কি আমার গাড়ি সাইল আছে বলি তুই কাট দাও না নম্বরটা 1 নম্বর বানা হলো কামালের সাইল লিয়ে নে মত বান যায় না ওই কাইদা করে ওই আমার কাজ কাজে ভাঙা ভাঙা আছে ওই আব্দুল কালাম এটা মুক্তি বড় ডাকাইটা ছোট বানায় এটা বল দিন আমাদের না আমরা ওর দেখতে বাইরে ওর দিয়ে দাও ওর দেখতে ঘুরে মতো তো মুয়ার ভাই আলাদা করে এটা নিবার হবে ভাই দে আমরা বাইরে ওর দিয়ে দাও বাইরে নেমুতি দে আর যেটা তুই করতেছিস তুই ওটা কাজ করে না এই জায়গা দেখে নাও তুমি আনছো না এটা জানা কি রে এই কি গেল কাট করে কি কাট করে না এটা হবে যেটা কাজ করে না আলা বাজারে বাইরে যা আর বাজারে একদিন করতে দেব পরে দিয়ে গেল আর বাজারে একদিন ওই তো কো আমার আরস না কামানি দিছা খাবার না না সেই কাম করতে আছে খাবার না না তিন বাড়ি খাবো কতগুলো চাল নিয়ে রে বিয়ে খেলাতে ভাই খেলাতে এটা ফিরে দিন কামলা কোনাতে দিয়ে গেলে নাস্তা বানা না খাওয়া ভাড়া বাজার কি খালে গেছে সাদা খায় এবং ঘুরে খাওয়া দিলাম আমি আড়ি বার বাইরে দে মাথায় করে দেখতে হবে হ্যাঁ আমি ইউটিউব ভিডিও করি ওই যে নই নই রে ও ভালো করে দেখি দিলা না এটা তো খাইতে তো আয় করব বাহ জাগ মা ভিডিও দিতে দিয়ে হ্যাঁ দেখি দাও না এটা আলাদা কিটা ভালো রামসিং না পছাই এটা ভালাই দেলনা খাবে কোডিং মুনসিদন তো তাওরিয়া है না হ্যাঁ মজা লাগে লোক আমার পানির ওর কিলো দিতেছে না রোমা কে লাম করে হ্যাঁ নি সামনে কো হ্যাঁ এই কিলো এটা মত লাইলে রোদ উঠে পড়ছে সাইলে এবারে আজেন হলো কিলো পাতা দিবা না দেন দে বাবা
কয় কেজি করে হইলো 16 কেজি বিরা দেখুন এই যে কয় দুধে চাল 16 কেজি তাহলে 3 দার গেলে কি হ্যাঁ 3 কেজি করে তিন দার না চাইলে আর ধানের শীষ কিছু চাই মানে